প্রায়তনা হোমস্টে। এখন আমরা চলে এসেছি টাইগার হিলে। আমরা এখন মনেস্ট্রি দেখতে যাচ্ছি, বাতাসিয়া লুপে চলে এসেছি, এখানে রক গার্ডেনে এসেছি। গুড মর্নিং গাইস। তো ফাইনালি ড্রেস আপ করে নিয়েছি, রেডি হয়ে গেছি। ডে 3, এখন আছি আমরা দাওয়াইপানিতে। এই যে আমাদের রুম। খুব ঠান্ডা ছিল কালকে, 3 ডিগ্রি চলে গেছিলো টেম্পারেচার। আর তখন আমরা এইখানে বসে পার্টি করছিলাম। এই ভৈরব বাইরে বসিয়ে পার্টি করিয়েছে। যাই হোক, খুব ঠান্ডা এখন। তাও টেম্পারেচার চলে এসেছে 10-এর কাছাকাছি, অতটা কষ্ট হচ্ছে না, আর নর্মালও আছে। এখন আমি আর ভৈরব একটু বেরিয়েছি আশপাশটা দেখার জন্য, কারণ দাওয়াইপানি একটা গ্রামটা না, খুব সুন্দর গ্রাম আশপাশটা। আর কাকিমা আর তোতনদা সকালবেলা বেরিয়েছিল, নিচে তিস্তা নদী দেখে এসছে, আমাদের তো দেখা হলো না। তো যতটা পারছি যাচ্ছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। ওই যে ওই পাশটা দাঁড়িয়ে যেটা বলার ছিল হোমস্টেটার ব্যাপারে। তো হোমস্টেটা যদি রিভিউর কথা বলি বা কেমন লেগেছে বলি, তো ভিউটা যেহেতু কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না, তো ওই দিক থেকে আমার মনে হলো হোমস্টেটা ঠিক আছে, অ্যাভারেজ টাইপের। কিন্তু হোমস্টেটা এমনি ভালো, কিন্তু হোমস্টের কি বলে, নিজে ফ্লোরিংটা ব্যাম্বু কটেজ না, ফ্লোরিংটা এক সাইডটা বাথরুমের দিকটা ভাঙা ছিল। হ্যাঁ, একটু মানে মেনটেনেন্সের দরকার আছে। আই থিঙ্ক এখানে অত মানুষ আসে না বা ওরকম হয় বলে অতটা করা নেই জিনিসটা, ওর জন্য। আর মানে কিন্তু ভিউ পেলে অসাধারণ হোমস্টে হয়ে যেত, কিন্তু সামনের ভিউটা খুব পরিষ্কার ছিল, 360 পুরো ক্লিয়ার দেখা যায়। ফগের জন্য ভিউটা ঠিকঠাক পাওয়া যায়নি, নাহলে যদি ফগটা যদি না থাকতো তাহলে পুরো কাঞ্চনজঙ্ঘাটাই দেখা যেত। আমি তো কালকে রাতে খাইনি, ভৈরব খেয়েছে, ভৈরব জানে খাবার দাবার মোটামুটি ওর কেমন লেগেছে। না, এখানে খাবার দাবার খুব ভালোই ছিল, মোটামুটি হালকা খাবার। কোনো সবথেকে ভালো লাগে চাটা, খুব ভালো লাগে আমার। চাটা এখানে খুব সুন্দর করে চাটা, কোনো রিস্ক নেই কোনো খাবার দাবারে, কোনো বেশি তেল মশলা নেই। আমরা যেমন কলকাতা ওইদিকে সব তেল জাতীয় জিনিস বেশি, মশলাপাতি জিনিস বেশি খেতে। একটা শাক খুব এখানে খুব ভালো লাগে, ওটা হচ্ছে কি রাইস শাক, হ্যাঁ হেভি করে। যাই হোক, ঘুরে আসি একটু, দেখি আপনাদেরকেও দেখাই গ্রামটা। তারপর ওপরে গিয়ে ব্রেকফাস্টটা সেরে বেরিয়ে যাবো আবার ঘোরার জন্য। এই যে সব এখানে এরকমভাবে থাকে এনারা, ধাপে ধাপে বাড়ি সবার। আর এগুলো বেশিরভাগ সব এনারা মানে নিজেরা বাড়িতেই রেখে, আর আশেপাশে 2-3টে করে ঘর করে ওটাকে হোমস্টে মতো বানিয়ে দিয়েছে। আর এখানে সবথেকে বড় কথা সার্ভিস, এনারা যেইভাবে ট্রিট করে আমার মনে হয় না অন্য কেউ পারবে করতে, বা ওরম করে কেউ করতে পারবে না। আমার এখন অবধি দেখা যতটা, তো আমার খুব ভালো লেগেছে না। লোকালরা কীভাবে চাষ করে দেখুন, এরকম হাফ উঁচু হাফ নিচু জমিতে চাষ হচ্ছে। ব্রেকফাস্ট আছে হালকা নান, আর এটা মটরশুঁটি আলু দিয়ে একটা তরকারির মতো, আর ডিম ভাজা দিয়েছে। তো আপনাদের তো আমাদের হোমস্টের ব্যাপারে ডিটেলস দেওয়া নেই, যে আমাদের হোমস্টে ওনাদের আরও প্রপার্টি আছে, ওই যে নিচে পুরোটাই ওনাদের প্রপার্টি। যে এই আপনি যতটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পুরোটাই ওনাদের প্রপার্টি আছে। আর এই যে ওনাদের ডিটেলস প্রায়তনা হোমস্টে, আর বাকি নাম্বার ডিটেলস যা আছে আমার কাছে আমি আপনাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। খুব ভালো ছিল। আর কি বলবো, ওনাদের বিহেভিয়ার থেকে শুরু করে সব কিছুই ভালো। আমরা খুব জ্বালাই যেখানেই যাই, যাকে বাড়ি তাকেই জ্বালাই খুব, এই করে দিন ওই করে দিন এটা এনে দিন। তো প্রত্যেকটা জিনিসে খুব সাপোর্ট করে। আর একটা দাদাও ছিল, দাদা নেই নয় দেখাতাম, দাদা খুব ফ্রেন্ডলি ছিল। তো যাই এবার বেরোই। এখন আমরা চলে এসেছি টাইগার হিলে। সানরাইজ তো দেখতে পারবো না কারণ সান এইখানে। তো যাই হোক, ঘুরে আসা যাক, দেখি কেমন কি লোকেশন আছে। কিছু দেখাও যাবে না, চারদিকে মেঘ জমে আছে পুরো, রাস্তা খুব ঠান্ডা আর একদম স্টিপ রাস্তা। আগানো যাক। সামনে যে রোডটা আছে আমরা পুরো ওইখান থেকে এসেছি, আপাতত এখান দিয়ে এইটাই ভিউ দেখা যাচ্ছে। এই যে চারপাশের ভিউ এই দিক দিয়ে দেখা যায়, বাট এখন দেখা যাচ্ছে না। তো টাইগার হিলে এসে তো কিছু দেখা হলো না, নেক্সট টাইম আবার আসার চেষ্টা করব, দেখি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই কিনা। টাইগার হিল যাওয়ার পথে আর নামার পথে একটা মন্দির আছে। তো আমাদের বীরেনজি যিনি আছেন আমাদের কার ড্রাইভার, তো উনি আমাদের বলছিলেন যে খুব জাগ্রত মন্দির আছে এটা। আর এটা ছোট্ট লেক আছে, মন্দির খুব মানে এখানে সবাই।
এখন মনেস্ট্রি দেখতে যাচ্ছি এখানকার, এই যে মনেস্ট্রি। তো আমরা এখন বাতাসিয়া লুপে চলে এসেছি, এখানে 50 রুপিস এন্ট্রি ফি দিয়ে ঢুকছি। এখন পুরোটা গার্ডেনিং করা আছে আগে, খুব সুন্দর জায়গা। এরকম চলতে চলতে ঘুরছি কন্টিনিউয়াস। কেমন লাগছে প্রথমবার দার্জিলিংয়ে এসে? হ্যাঁ, তুমি কতবার এসছো জানো? আমি অনেকবার এসেছি। সবাই এসছে প্রথমবারই, কিন্তু ভালো লাগছে। নতুন যে কোনো জায়গা দেখতে ভালো লাগে। এটা দেখবি? না না, বেকার দরকার নেই, ন্যাচারাল ভিউটা বেশি দরকার। এই যে শীতকাল পড়লেই ভৈরব চাদরে মুড়ে যায়, খুব ঠান্ডা লাগছে। হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর। আর পিছনের ভিউটা তো আরও সুন্দর, এই যে পুরোটা শহরটা দেখা যাচ্ছে এখান থেকে। এখন আমরা চলে এসেছি রক গার্ডেন ভিজিট করতে। এখান থেকে ঘুরতে ঘুরতে রক গার্ডেনে এসেছি, ঝর্ণা আর পাহাড় ভর্তি, একদম ক্লিন ওয়াটার, ঠান্ডাও খুব। এইভাবে ট্রেক করতে করতে আরও উপরে যেতে হবে আমাদের। সবার কাছে একটাই রিকোয়েস্ট, এরকম ইকো ফ্রেন্ডলি জায়গাগুলোতে এসে প্লাস্টিক আবর্জনা ফেলে সেগুলোকে নোংরা করবে না। সুন্দর জায়গা, জলটাও খুব পরিষ্কার। রক গার্ডেন মেনলি এটা খুব একটা বড় এরিয়া নিয়ে পাহাড়ের একটা করা আছে, সেখানে একটা পার্ক মতো বানানো আছে, গ্রিন পার্ক, আর কিছুই না। বাট দেখতে খুব সুন্দর জায়গাটা, আর অনেক উঁচু, মানে একদম নিচ থেকে উপরে আসতে হচ্ছে দেখার জন্য। আমরা তো হাঁটতে হাঁটতে জীবন কাহিল হয়ে যাচ্ছে। ওইখানে লোকেরা পিকনিকও করছে। ওই ওপর অব্দি মানুষ গেছে, ওই ওপর অব্দি। যাওয়া যাক। সিকিমেও আগে চড়েছি, খেচিপেরি লেক যেখানে আছে, ওখানে একটা মাউন্টেন ছিল ছোট, তো ওখানে ওপরে উঠে আমরা ছবি ক্লিক করেছিলাম অনেক। তো দেখা যাক, ভৈরব আসছে পিছনে, একসাথেই যাই। কি কেমন লাগছে? এটা দিয়েই দেবো আমি, দেখো কেমন লাগছে। হ্যাঁ, নিঃশ্বাস নিতে পারছি না। ও ঠান্ডা জায়গা খুব, কিন্তু তাহলে ভালো তো কষ্ট হচ্ছে। যত উপরে যাচ্ছি তত আরো স্টিপ হয়ে যাচ্ছে। ওই একদম গ্রাউন্ড থেকে এসেছিলাম আমরা, এখন উপরে যাচ্ছি আরো, মনে হচ্ছে পাহাড়ের পুরো টপেই যেতে হবে। হ্যাঁ, এখানে ঘুরে ঘুরে এরকম উঠছি আমরা। ওই যে গ্রাউন্ড দেখা যাচ্ছে, ওইখান থেকে আমরা এখান থেকে ঘুরে ঘুরে উঠে এসেছি। এখন ফাইনালি ঝর্ণার ভিউ পেয়ে গেছি আমরা। জাস্ট ঝর্ণার সাউন্ডটা শুনুন আপনারা। ফাইনালি আমাদের রক গার্ডেন ঘোরাও কমপ্লিট, নিচে নেমে যাচ্ছি। কয়েকটা ভালো ভালো শর্ট নিচ্ছি, যদি আপনাদের ভালো লাগে বলবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো জায়গাটা। আর ব্যাস এটাই, এনজয় করছি। আপনারাও আসুন, আপনারাও যদি এসে দেখতে পারেন, এনজয় করতে পারেন, খুব ভালো লাগবে। বাট আমি সবসময় একটাই জিনিস বলবো, কোনো জিনিস ভিডিও বা ফটোতে দেখার থেকে সেটা রিয়েল লাইফে এক্সপিরিয়েন্স করাটা বেশি বেটার। এই পাশটা পুরো দার্জিলিং শহর, আর এখানে টি গার্ডেন পুরো নিচে।
আর জাস্ট লোকেশনটা অসাধারণ। আমাদের বীরেন্দা দাঁড়া করালো এখানে একটু দেখার জন্য, খুব সুন্দর জায়গা। এই যে ব্লুমফিল্ড অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন, পুরোটা টি গার্ডেন আছে এই জায়গাটায়। শুধু টি গার্ডেন না, টি গার্ডেনের সাথে এরকম ভিউ। এই যে আমাদের বীরেনজি সব দেখাচ্ছেন জায়গা। আর যদি বীরেনজিকে কেউ কন্ট্যাক্ট করতে চাও তাহলে বীরেনজির এই যে নাম্বারটা আছে 9800633664, এই নাম্বারে কল করতে পারো। বীরেনজি পুরো দার্জিলিং ভালোভাবে ঘুরিয়ে দেবে। এই যে আমাদের বীরেনজি। এই রুমটা আমাদেরকে সাজেস্ট করা হয়, এটা হলো হোটেল গ্রোভ হিলের একটা রুম। তো এখানে আমরা এখন লাগেজগুলো রেখে আমরা লাঞ্চ করতে যাবো মহাকাল রেস্টুরেন্টের দিকে। মহাকাল রেস্টুরেন্টে আমি লাঞ্চে নিয়ে নিয়েছি কাতলা ফিশ। তো থালিটা দেখতে খুবই সুন্দর ছিল আর খেতেও খুব ভালো ছিল। তো এখন বাজে 5টা, আমরা 4টা নাগাদ মহাকাল রেস্টুরেন্টে ঢুকেছিলাম, একটু আগে দেখলেন। তো লাঞ্চ করলাম, তো লাঞ্চ খুব ভালো ছিল, প্রাইসও রিজনেবল ছিল। তো এখানে দার্জিলিংয়ে এসে যদি লাঞ্চ ডিনার সব কিছু করতে হয় তো আমি বলবো মহাকাল থেকেও করাটা বেটার অপশান থাকবে। রুম নিয়েছি, বাট আই থিঙ্ক আমরা রুম চেঞ্জ করছি, দেখি কী হয়। এখন বেরিয়েছি, পেটটা ভরেছে, খুব ভালো লাগছে, শান্তি লাগলো এবার। তো ফাইনালি হোটেল চেঞ্জ হয়ে গেছে। রিজনটা হলো আগের যে হোটেলটা নেওয়া ছিল ওখানে একটু প্রবলেম ছিল, মানে অতটা ক্লিনিনেস ছিল না আর অতটা সার্ভিসও ভালো ছিল না। তাই এখন আমরা একটা নতুন হোটেল নিয়ে নিয়েছি, এখানে আছি। আর বলবো ওটাই, আর বিহেভিয়ারও ভালো ছিল না। যাই হোক, পুরো আমরা ভালো লাগছে, থ্যাংক ইউ। 2 দিনের আমরা বুক করেছিলাম, তো আমাদের 1 দিনের পুরো পেমেন্টটা করতে হলো ছাড়ার আগে। তারপরে এদিকে চলে এসেছি আমরা মল রোডের সামনে, একটা পিক টু পিক এরকম কিছু নাম আছে হোটেলটা, তো ওখানে আছি। ডিটেলস ডেসক্রিপশনে দিয়ে দেবো, খুব ভালো দাদারা। তো যাই হোক, এখন সন্ধ্যেও হয়ে গেছে আর বাইরে বেরোতে ইচ্ছা করছে না ঠান্ডার মধ্যে। তো রেস্ট নিই, বৈরাও খাবার আনতে গেছে বাইরেতে, খাবো, খেয়ে শোবো। আর কালকে তারপর দার্জিলিংয়ে আবার ট্যুরে বেরোবো, তখন আবার আপনাদের সাথে কথা হবে। তো ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।